চাপড়া ফুলবাগান থেকে ঘুরে আসার পর আমরা আবার সবাই মিলে পৌঁছে গেছিলাম বিনোদিনী পার্কে। আগের মিনি ব্লগটা তোমরা যারা দেখেছো তারা তো বুঝতেই পারছো এটা কোন দিনের ভিডিও। হ্যাঁ, এটা আজ থেকে প্রায় 1.5-2 মাস আগের ভিডিও। সেই কারণেই আমি এখানে হুডি পরে রয়েছি, কারণ তখন ছিল অনেকটাই ঠান্ডা। রানাঘাটের এই বিনোদিনী পার্কটায় আমি অনেকবার আসলেও চিকুর কিন্তু এটা ফার্স্ট টাইম আসা। যদিও আগে একবার তানিশকে আমি এখান থেকে ঘুরিয়ে নিয়ে গেছিলাম। I love রানাঘাট। পুরো পার্কে আমরা একবার চক্কর লাগিয়ে এখন চলে এসেছি টয় ট্রেনের কাছে, কারণ চিকুর এখানে আসার মেন কারণটাই ছিল টয় ট্রেনে চড়া। যদিও আমার ওঠার ইচ্ছে ছিল না, কিন্তু ওই যে চিকু আমাকে না নিয়ে উঠবেই না, তো ফাইনালি আমিও 2 পাক ঘুরেই নিলাম। টয় ট্রেনে চড়ার পর আমরা আবার চলে এসেছি বাচ্চাদের এই সাইডটায়, যেখানে রয়েছে অনেক রকমের রাইড। আর আসা মাত্রই আমার পাপা আর চিকু মিলে এদিকে খেলা শুরু করে দিয়েছে। কিছুক্ষণ ওদের খেলানোর পর আমরা আবার চলে এসেছিলাম মাসির বাড়িতে, আর এসে দেখছি এখানে রিসেপশনের সব গিফট আনবক্সিং হচ্ছে। চলো এবার আমি তত্ত্বে পাওয়া চকলেটটা খেয়ে নিই। তোমরা ততক্ষণ ভিডিওটাতে লাইক করে দাও। টাটা।